এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই দুইজন পাখিকে, ওরা এই নিয়ে 6 বার ডিম বাচ্চা করলো। বাবা মা দুইজনেই বসে ডিমে তা দিচ্ছে কি সুন্দর করে। তো আজকে আমাদের ভিডিওতে দেখাবো ডিম বাচ্চাগুলো ডে 1 থেকে ডে 7 পর্যন্ত গ্রোথ কিভাবে হচ্ছে সেটা। ভিডিওটি সম্পূর্ণ দেখতে আমাদের সাথেই থাকুন। ডে 1 এই যে একটি বাচ্চা ফুটে গেছে, সর্বমোট 4টি ডিমের মধ্যে একটি ডিম বাচ্চা ফুটেছে। মা পাখিটা সুন্দর করে বাচ্চাটাকে টেক কেয়ার করছে। ডে 2তে বাচ্চাটাকে মা পাখিটা সুন্দর মতো খাইয়ে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে কি সুন্দর করে খাবার এই যে ভরে গেছে। যদি কোনো ক্ষেত্রে মা পাখি বাচ্চাকে না খাওয়ায় সেক্ষেত্রে কিন্তু আপনাকে হ্যান্ড ফিড করাতে হবে বাচ্চাকে। ডে 3 আরও একটি ডিম বাচ্চা ফুটে গেছে, দেখতে পাচ্ছেন দুটি বাচ্চা একসাথে। ডে 4 প্রথম বাচ্চাটি অনেকটা বড় হয়ে গেছে, দুইজন কি সুন্দর করে নাচানাচি করছে, দেখছেন? ভালো লাগছে না দেখতে? ডে 5 আরও একটি বাচ্চা ফুটেছে, আর প্রথম বাচ্চাটি দেখেছেন ওদের তুলনায় কতটা বড় হয়ে গেছে। চতুর্থ যে ডিমটি আছে এটা কিন্তু এখন হাই রিস্কে রয়েছে, কারণ প্রথম এবং দ্বিতীয় বাচ্চাটি কিন্তু তুলনামূলক বড় হয়ে গেছে। চতুর্থ ডিম বাচ্চাটি যখন ফুটবে, প্রথম এবং দ্বিতীয় বাচ্চাটির চাপে কিন্তু চতুর্থ বাচ্চাটি মারা যেতে পারে। তৃতীয় বাচ্চাটি হওয়ার পর প্রথম বাচ্চাটিকে হাড়ি থেকে নামিয়ে দিতে পারেন। এবার হচ্ছে ডে 6। ডে 6-এ এই যে দেখতে পাচ্ছেন আমার প্রথম পাখিটির পাখা পালকগুলো সুন্দর করে গজাচ্ছে একটু একটু করে, আর বাকি দুটো পাখিও সুন্দর করে বড় হচ্ছে। এই সময় বিশেষ খেয়াল রাখতে হবে বাবা মা পাখিগুলো ছোট বাচ্চাদেরকে খাওয়াচ্ছে কিনা। যদি না খাওয়ায় সেক্ষেত্রে কিন্তু আপনাকে হ্যান্ড ফিড করাতে হবে। যে ডে 7 দেখতে পাচ্ছেন ওরা কি সুন্দর চোখ ফুটেছে। প্রথম বাচ্চাটি সুন্দর মতো পালক হয়ে আছে, হালকা হালকা রং আসতে শুরু করেছে। আমার এই প্রথম পাখিটি নিয়ে আমি একটি ফটো সেশন করেছি। ফটো সেশন কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ছবিগুলো কেমন হয়েছে নিশ্চয়ই ভালো লেগেছে। পরবর্তী ভিডিওতে আমার এই পাখি 7 থেকে 14 দিনের গ্রোথ আপডেট ভিডিওতে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।